পর্যন্ত আপনি কখনো সালাম ফিরাবেন না। যতদিন আপনি বাঁচবেন, যতদিন আপনি নামাজ আদায় করবেন, ততদিন পর্যন্ত নামাজের শেষ বৈঠকে আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, এরপরে আপনি সালাম ফিরাবেন। এতে কি হবে? প্রথমত আল্লাহ পাক আপনাকে ঈমানের সাথে মৃত্যু দিবে। আপনার মৃত্যুটা যখন হবে তখন ঈমানের সাথে মৃত্যু হবে। আর কোনো ব্যক্তির মৃত্যুটা যদি ঈমানের সাথে হয়ে যায়, ভাই, ওর দুনিয়ার জমিনের কিচ্ছুর প্রয়োজন নাই। কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ঈমানী অবস্থায়, মানে সে মুসলিম হয়ে, ইমানদার হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওর কবরেও শান্তি, পরকালেও শান্তি, হাসরে, মিজানে, ফুলসিরাতে প্রত্যেকটা ধাপে সে মুক্তি, এবং আল্লাহ পাকের কমপক্ষে 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবেন। কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে